भयवचा पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो जया श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि श्री गौर भक्त वृंद हरे कृष्णा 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 हरे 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 राम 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 हरे हरे। मुक्कम करोति वाचालं पंगुलंघयत गिरिन्दत् कृपातमहं वंदे परमानंद माधवं श्री गुरुदिनचरणं श्री चैतन्येश्वर। गीता महात्म्य गीताध्ययन शीलस्य प्राणायाम परस्य च नैव सन्ति पापानि पूर्वजन्म कृतानि च मलनिर्मोचनं पुंसां जलस्नानं दिने दिने सकृद्गीताम्बसि स्नानं संसारमलनाशनं गीतासु गीता कर्तव्या किमन्न हि शास्त्रविस्तरैः जासं पद्मनाभस्य मुखपद्माद्भिनिःसृता भारतामृत सर्वस्वं विष्णुभक्त्राद्भिनिःसृतं गीता गङ्गोदकं पीत्वा पुनर्जन्म न विद्यते सर्वोपनिषदो गावो दुग्धा गोपालनन्दन पार्थवस्ता सुधीर्भक्ता दुग्धं गीतामृतं महत् एकं शास्त्रं देवकी पुत्र गीतम् एक देव देवकी पुत्र एव एक मंत्रस्तस्य नामानि जानि कर्मापेक्षं तस्य देवस्य सेवा। हरे कृष्णा कृष्ण कृष्ण हरे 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 राम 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 हरे हरे। ओम नमः भगवते वासुदेवाय ओम नमः भगवते वासुदेवाय ओम नमः भगवते वासुदेवाय। श्रेयान स्वधर्म विगुणा परधर्माच्छनुष्ठिता स्वधर्मे निधनम श्रेय परधर्मा भयावह। स्वधर्मेर अनुष्ठान दोषयुक्त हलेओ उत्तम रूपे अनुष्ठित परधर्म थेके श्रेष्ठ। स्वधर्म साधन करते गिये निधन हले भालो किंतु अन्यर धर्म अनुष्ठान करा विपज्जनक। तो बोला हच्छे जे परेर धर्म आचरण ना करे सम्पूर्ण कृष्ण भावनाय स्थित थेके स्वधर्म आचरण करा उचित। एर सरल अर्थ हच्छे जे नामाश्रय करी जतने तुम्हें थाको अपनो काजे बस इटाई सब किछु एकटा लाइने वर्णना करा हच्छे थाको अपनो काजे निजे निजेर कर्तव्य कर्म शूद्र वैश्य ब्राह्मण क्षत्रिय कर ब्राह्मण ब्राह्मण कर्तव्य करबे ब्राह्मण जनक शूद्र काज ना कर शुद्ध जन ब्राह्मण काज करते चेष्ट ना कर। यही सब जिनिस बोला आछे एटा अभक्तदेर जन बोला आछे जरा वैष्णव तादर ए नीति नियम काज करे वैष्णव की करबे वैष्णव सकाले पूजा करबे दर्शनादि परे पाठ करबे तार काज ब्राह्मण काज करे तबरे खेदे गिए बुक टेबल बसबे बिक्री करबे कार काज वैश्यर काज करबे तापरे ठाकुर बासन माजबे रास्ता झाड़ू देवे कार काज शूद्र काज रातिरे शुए थाकबे जदि राति बारोटा एकटा पूजारी शुए आछे राति बारोटा एकटा चोर से दर्जा भांगबे तो पूजारी के चोर का ठेकाबे ना बोलबे ना आमी तो ब्राह्मण हमार तो काज नाय हमें क्यों चोर के ठेकाते जाओ क्या करबे ना चोर के ठेकाते जाओ। तो ये जो बोला आछे
শ্রেয়ান স্বধর্ম বিগুণ, প্রতিটি কর্মের মধ্যে কিছুটা বৈগুণ্য থাকবে, খারাপ গুণ থাকবে। কেন না? জড় জগৎটা ভালো খারাপের জায়গা, এটা দ্বন্দ্ব, দ্বন্দ্ব, দ্বন্দ্বাতীত নির্দ্বন্দ্ব না, এটা দ্বন্দ্বের মধ্যে। সেজন্যই আমি এই স্বধর্ম দুই প্রকার ব্যাখ্যা দিয়েছিলাম। একটা হচ্ছে বর্ণাশ্রম, সুস্থ বর্ণাশ্রম ধর্মে স্থিত হয়, আর স্বধর্ম হচ্ছে কি না, জীবের আসল ধর্মটি, জীবের আসল ধর্ম হচ্ছে ভগবানের সেবা করা। তো এই জন্য এটাকে মিলিয়ে প্রভুপাদ বলছেন কি করতে হবে, পারফেক্ট কি হবে, দুই প্রকার ধর্ম, একটা কৃষ্ণ ভক্তি করা প্রতিটি জীবের ধর্ম, যেটা কি সুপ্ত অবস্থায় সেটা আবৃত হয়ে গেছে, তো সেই ধর্মটা পালন করা। আরেকটি হচ্ছে জীবের নৈসর্গিক ধর্ম, নৈমিত্তিক ধর্ম। এই জড় জগতে এসে গুণের প্রভাব অনুসারে সেটা ধর্ম তার মধ্যে দেখা দিয়েছে। পশু জন্ম, মনুষ্য ঘরে আজকে জন্ম হয়েছে ব্রাহ্মণ ঘরে, ব্রাহ্মণ মতন কর্তব্য করবে, মরে যদি শূদ্র ঘরে জন্ম হয় শূদ্র মতন কাজ করবে গুণের প্রভাব অনুসারে। তো যেন বলা হচ্ছে জড় প্রকৃতি গুণ অনুসারে শাস্ত্র নির্দেশিত ধর্মাচরণ গুলি মানুষের দেহ মনের বৈশিষ্ট্য অনুযায়ী নির্ধারিত হয়েছে। জড় প্রকৃতির প্রভাব অনুসারে সে বিশেষ দেহ পাবে, জড় প্রকৃতির প্রভাব অনুসারে তার মনোবৃত্তিটা একটু বিশেষ রকমের হবে। জড় ভৌতিক যে গুণ আছে, রজগুণ তমগুণ সত্ত্বগুণ, যদি কোন জীবের উপরে সেই বিশেষ গুণের প্রভাব থাকে তার মনটা সেরকম হবে। ক্ষত্রিয় সে আকে মারবে তাকে মারবে, যুদ্ধ করবে, অ্যাডমিনিস্ট্রেশন করবে, এইগুলোতে তার বেশি মন দেবে, তার শরীরও সেরকম থাকবে, উপযুক্ত শরীর উপযুক্ত মন তার থাকবে, তো সেই অনুসারে তার কর্তব্য কর্ম করবে। ভগবান শ্রীকৃষ্ণের দিব্য সেবার জন্য সদ্গুরু যে আদেশ দেন এটি পারমার্থিক কর্তব্য, দুটো কর্তব্য কথা বলা। একটা হচ্ছে আমাদের ভৌতিক কর্তব্য, ভৌতিক ভাবে আমাদের বর্ণ আশ্রম অনুসারে আমাদের মন ও শরীর যেরকম পেয়েছি আমাদের উপরে গুণের প্রভাবের অনুসারে, সে অনুসারে কর্তব্য পালন করা, সেটা ধর্ম। আর যে পারমার্থিক ধর্ম, পারমার্থিক ধর্মটি কি না, গুরুদেবের নির্দেশ পালন করে নিজের কাজ করা। তো ব্যাপার হচ্ছে সে পারমার্থিক হোক বা জাগতিক হোক, সবসময় নিজের ধর্ম পালন করবে, অন্য ধর্ম পালন করবে। তো মৃত্যু পর্যন্ত স্বধর্মে সে থাকবে। তো জাগতিক ভৌতিক যে কর্তব্য, তার আধ্যাত্মিক কর্তব্য, এই দুটো আলাদা আলাদা হতে পারে, আলাদা ভৌতিক কর্তব্য আধ্যাত্মিক কর্তব্য আলাদা, কিন্তু আলাদা হলেও দুটো কিন্তু শাস্ত্র অনুসারে কর্তব্য। কারণ শাস্ত্র ভৌতিক কর্ম কিভাবে সম্পাদন করবে বলেছে, শাস্ত্র আধ্যাত্মিক ধর্ম সম্পাদন কথা বলেছে। দুটি ক্ষেত্রেই আমাদের শাস্ত্র অনুসারে কাজ করতে হবে, তাহলে আমাদের কল্যাণ হবে, সে ভৌতিক হোক বা আধ্যাত্মিক হোক। শাস্ত্রের বিধান মধ্যে আমাদের কর্তব্য কর্মকে নির্ধারিত করি, নিয়ন্ত্রিত করি, সেটাই কল্যাণকর হবে। অবশ্য ভৌতিক স্তরে কল্যাণটা আমার আস্তে আস্তে উচ্চ স্তরে যাবে, তো শাস্ত্রীয় নীতি নিয়ম যদি পালন না করবে তাহলে সে ভৌতিক কর্তব্য হোক আধ্যাত্মিক কর্তব্য হোক দুটোই আমাদের বিনাশের কারণ হবে। তো বলা হচ্ছে
যে মানুষ যখন জড় প্রকৃতির গুণের অধীন থাকে তখন তার বিশেষ অবস্থার জন্য নির্দিষ্ট বিধান পালন করা উচিত। জড় প্রকৃতির প্রভাবে সে যে বিশেষ গুণ লাভ করেছে তো সেই গুণ অনুসারে সে তার কর্ম করলে ভালো, অপরকে অনুকরণ করা ঠিক নয়। প্রভাত বলছেন ঠিক যেরকম ব্রাহ্মণ, ব্রাহ্মণ তার মধ্যে প্রকৃতির গুণের যে প্রভাব সে অনুসারে সে সে কি করবে না অহিংসা নীতি পালন করবে। ব্রাহ্মণ কি করবে অহিংসা, কিন্তু অহিংসা পরায়ণ ব্রাহ্মণের কর্তব্য হচ্ছে কি সে সত্যগুণে রয়েছে। ব্রাহ্মণ কালকে বলেছিলাম ব্রাহ্মণ সত্যগুণের, ক্ষত্রিয় রজগুণের, বৈশ্য তমর রজগুণের মিশ্রণ, আর শূদ্র আছে সম্পূর্ণ তমগুণের। তো ব্রাহ্মণ যে সে অহিংসা পরায়ণ হবে, কিন্তু রজগুণের দ্বারা প্রভাবিত ক্ষত্রিয় সে হিংসা করবে, তাকে হিংসাটা অনুমোদন করা হয়েছে, সে যুদ্ধ করবে, প্রজাকে রক্ষা করতে সে যুদ্ধ করবে। রজগুণের দ্বারা প্রভাবিত ক্ষত্রিয় জন্য হিংসা অনুমোদন করা হয়েছে, তাই হিংসা পরায়ণ ব্রাহ্মণ অনুকরণ করে হিংসার নীতি অবলম্বন পূর্বক মৃত্যুবরণ করায় ক্ষত্রিয়ের জন্য শ্রেষ্ঠ। তাই অহিংসা পরায়ণ ব্রাহ্মণের অনুকরণ না করে যে ক্ষত্রিয় সে ব্রাহ্মণ তো শ্রেষ্ঠ, আমি অহিংসা করবো, আমি যুদ্ধ করবো না, না তার সে ঠিক নয়। সে যুদ্ধ করবে, চিত্ত বৃত্তির পরিশোধন করা সকলেরই কর্তব্য, কিন্তু সেটা ক্রমান্বয়ে হবে, আস্তে আস্তে হবে, হঠাৎ হবে না, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো সেজন্য আমরা সবসময় সাধুগুরু শাস্ত্র তাদের নির্দেশ অনুসারে কাজ করব। আমি কালকে আলোচনা করলাম যে কিভাবে আমরা কর্ম করছি, সব থেকে শ্রেষ্ঠ কর্মটা কি, সব থেকে একদম উপরে সেই শ্রেষ্ঠ কর্মটি হচ্ছে ভগবানের জন্যই কর্ম করা, ডাইরেক্ট ভগবানের জন্য কর্ম করা সব থেকে শ্রেষ্ঠ। সেটা আবার ভগবান কাছ থেকে কিছু না আছে, আমার সেবার করলাম, ভগবানের জন্য কিছু করলাম, কিছু ফল পাবো, এটা সব থেকে শ্রেষ্ঠ। তার পূর্বে অবস্থাটা কি, ভগবানের জন্য কর্ম করাটাই সব থেকে শ্রেষ্ঠ। তার পূর্বটি কি না, ভগবানকে কর্ম অর্পণ করা। তার পূর্বটি কি না, শাস্ত্র নির্দেশ অনুসারে কর্ম করে সকাম কর্ম করা। তার পূর্বটা কি না, পাপ কর্ম করা। লোকেরা ধর্মশাস্ত্র নির্দেশ পালন না করে পাপ কর্ম করতে পারে, তার থেকে যে ভালো হয় সে পাপ কর্ম থেকে নিবৃত্ত হয়, পুণ্য কর্ম করতে পারে, শাস্ত্র বিধানকে মানতে পারে। তার থেকে যে ভালো হবে শাস্ত্রীয় বিধান অনুসারে কর্ম করে ভগবানকে অর্পণ করতে পারে, তার থেকে যে ভালো হবে সে শুধু ভগবান জন্যই কর্ম করতে পারে। ঠিক আছে, তো ব্যাপার হচ্ছে প্রভুপাদ বলছেন যে ইন্দ্রিয় তর্পণ করা, ইন্দ্রিয় ভোগ করা, এই ভৌতিক জগতে জীবের স্বাভাবিক প্রবৃত্তি। সেজন্য গৃহস্থদেরকে বিবাহ করে ইন্দ্রিয় তর্পণ করবার সুযোগ লাইসেন্স দেওয়া হয়েছে, নিয়মের মধ্যে থেকে ইন্দ্রিয় ভোগ করা। কিন্তু প্রভুপাদ বলছেন তুমি বেনিয়মে ইন্দ্রিয় ভোগ করো, নিয়মে ইন্দ্রিয় ভোগ করো, দুটোই বিপদ আছে। তার দৃষ্টান্ত দিচ্ছেন যে একটা রাজপথ, খুব চৌড়া রাস্তা, ওয়ান ওয়ে করা হয়েছে, কারণ অ্যাক্সিডেন্ট হওয়ার কথা নয়, তা সত্ত্বেও অ্যাক্সিডেন্ট হয়, ঠিক সেরকমই এই লাইসেন্স পাওয়া ইন্দ্রিয় তৃপ্তিতে, যদিও এটা রাজপথের মতন তবুও বিপদ আছে,
তো তার সমাধানটা কি? না, সমাধান হচ্ছে সব সময় আমাদেরকে ভগবানের সঙ্গে যুক্ত রাখতে হবে। আমাদের অনাদিকাল থেকে ভগবত বহির্মুখ হয়েছি, দুই চার দিনে ইন্দ্রিয়গুলো আমার বশীভূত হবে না। ইন্দ্রিয়গুলি সবসময় বিপথগামী হওয়ার প্রবণতা রয়েছে। আমাদের মতন অজ্ঞ মানুষের কথা কি বলা হবে? আমরা শুনলাম প্রভু ভগবান বলছেন, বিজ্ঞরাও ইন্দ্রিয় অত বলশালী বিজ্ঞরাও তাদেরও বড় জবরদস্ত তাদের পতন করায়। তো সেই জন্যই সব থেকে নিরাপদ হচ্ছে আমরা ভগবানের সেবায় নিযুক্ত থাকি। তো অর্জুন এখন এই সুন্দর একটা প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, যেটা আমাদের সবার জন্য হয়। আমরা অনেক যারা বুঝে না জানে না মূর্খ মানুষ, তারা তো পাপটাকে জীবনের ধর্ম বলে মনে করে। পাপ কর্ম করা, মদ খাওয়া, নেশা করা, অবৈধ নারী সঙ্গ করা, জুয়া খেলা, এটাই লাইফ, জীবন। কিন্তু যারা একটু জ্ঞান পেয়েছে তারা বুঝতে পেরেছে যে এগুলি করা ঠিক নয়। কিন্তু করা ঠিক নয় জানলেও তারা করছে, এর গোড়া কারণটা কি? অর্জুন জিজ্ঞাসা করছেন, অথ কেন প্রযুক্তায়ম পাপম চাতি পুরুষ অনিচ্ছানাপি বাসনায় বলাৎ ইব নিয়োজিত। অর্থ কেন প্রযুক্ত হয়, কার দ্বারা প্রেরিত হয়, কার দ্বারা প্ররোচিত হয় পাপম চরতি পুরুষ? মানুষ পাপ আচরণ করে, মানুষের যে পাপ আচরণ করার প্রবৃত্তি সেটা কোথা থেকে আসছে? এটা অবশ্য আমাদের সবাইকে খুঁজে বাইর করতে হবে। হিন্দু, মুসলমান, খ্রিস্টিয়ান সবাই জন্য এটা দরকার আছে শিক্ষা, যে আমার মধ্যে পাপ মনোবৃত্তি আসে কোথা থেকে? পাপ মানে শাস্ত্র নিষিদ্ধ করেন, পাপ করেন। তো দেখা যাচ্ছে অনিচ্ছন্নপি, তার ইচ্ছা নাই, অর্থাৎ সে জানে এটা পাপ কর্ম। অনিচ্ছায় তা সত্ত্বেও বলা তীব্র নিয়োজিত, বল সহকার কেউ যেন সে পাপ কর্ম থেকে নিযুক্ত করাচ্ছে। অনেক সময় আমরা সবাই উপলব্ধি করেছি, আমরা জানি যেটা ভালো নয়, তবু কি এটা ভিতরে দিন প্ররোচিত, হ্যাঁ হ্যাঁ তুমি এটা করো, তুমি এটা করো। তো এভাবে মানুষ কি করে না, পাপ কর্মে প্রবৃত্ত হয়। তো ভগবান বলছেন, এই পাপ করার প্রবণতার কোথা থেকে আসে? না, কাম, কাম কামনা বাসনা থেকে আসে। কাম এস ক্রোধ এস রজগুণ সমুদ্ভব, এই কাম কোথা থেকে উদ্ভব হয়? না, রজগুণ থেকে উদ্ভব। কাম রজগুণ থেকে উদ্ভব হয়, তাদের কাম পরে ক্রোধে পরিণত হয়। ধায়তে বিষয়ান পুরুষ সংঘর্ষ উপজাতে সংঘাত সঞ্জাত কাম কামাত ক্রোধ অভিজায়তে, কাম থেকে ক্রোধ। তো আমাদের সবার মধ্যে কাম আছে, কামনা বাসনা আছে, সেটাকে আবার নিয়ন্ত্রণ না করি তমগুণের প্রভাবে প্রভাবিত হলে ক্রোধ পাব, সেটাকে নিয়ন্ত্রণ করে সত্যগুণে আমরা চলে যাই, তাহলে ভগবানের ভক্ত হতে পারে। তো এটা বুঝতে হবে যে এই কাম, এই কামের স্বরূপটিকে জানতে হবে। কামনা বাসনা, ইন্দ্রিয় ভোগের বাসনা, মহাসন মহাপাপনা, মহা অসন, অসন মানে খাওয়া, গ্রাস করা, এই হচ্ছে সর্বগ্রাসী। এইটাকে বলা হচ্ছে পাপাত্ম, অত্যন্ত পাপময়। ইন্দ্রিয় ভোগের বাসনা, ইন্দ্রিয় ভোগকে অনিয়ন্ত্রিত হয়ে ইন্দ্রিয়কে ভোগ করার বাসনা, শাস্ত্র বিধান নিয়ম পালন না করে ইন্দ্রিয়কে ভোগ করার বাসনা, সেটাকে পাপ। শাস্ত্র বিধান অনুসারে ইন্দ্রিয় ভোগ করলে সেটা পাপ নয়, যৌন সঙ্গ পাপ নয়, যদি শাস্ত্র বিধান অনুসারে গৃহস্থ জীবন যাপন করে যৌন সঙ্গে লিপ্ত হবে,
তার বিবাহ বহির্ভূত জনসংখ হচ্ছে পাপ। সেই পাপ হচ্ছে সর্বগ্রাসী, এই কাম হচ্ছে সর্বগ্রাসী পাপাত্মক। বিদ্যানম ইহা বহিরিনম, ই হচ্ছে আমাদের জীবনের আসল শত্রু, এইটাকে শত্রু বসে আছে, শত্রু বসে আছে আমাদের হৃদয়ে। তো বলা আছে এই কিরকম বসে আছে কাম, এই কাম আমাদের বসে কি করছে, কাম হচ্ছে অজ্ঞান, চেতনা হচ্ছে জ্ঞান। এই কাম রূপক অজ্ঞান চেতনা রূপক জ্ঞানকে ঢেকে দিচ্ছে, আবরণ করে রাখছে, আচ্ছাদিত করে রেখেছে। সেজন্য শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর পাঁচ প্রকারের চেতনা বলছেন, চেতনার ক্রম বিকাশ বা চেতনার প্রকাশ অনুসারে পাঁচ ভাগে বিভক্ত করা হয়েছে। চেতনা যখন সম্পূর্ণরূপে কাম বা অজ্ঞানের দ্বারা আবৃত থাকে তাকে বলা হয় আবৃত চেতনা বা আচ্ছাদিত চেতনা, আবৃত বা আচ্ছাদিত চেতনা। তারপরে পাঁচ ভাগে চেতনা, আচ্ছাদিত চেতনা, মুকুলিত চেতনা, বিকশিত চেতনা, পূর্ণ বিকশিত চেতনা। একটা বাদ পড়ে যাচ্ছে মুকুন্দ, পাঁচ প্রকার চেতনা আছে না, ভক্ত ঠাকুর লিখেছেন সংকুচিত চেতনা, ঠিক আছে মনে রাখবে সবাই, আচ্ছাদিত চেতনা, সংকুচিত চেতনা, মুকুলিত চেতনা, বিকশিত চেতনা, পূর্ণ বিকশিত চেতনা। এই চেতনাটা কামের দ্বারা যে বিভিন্ন ডিগ্রি বিভিন্ন ভাবে আচ্ছাদন থাকে সে অনুসারে পাঁচ ভাগে বিভক্ত করা হয়, ঠিক আছে। তো এখানে ভগবান তিন ভাগে বিভক্ত করেছে, ধূমেন আবৃত বহ্নি যথাদর্শ মলেনা চ, যথা উল্লন আবৃত গর্ভ তথা তেনম ইদম আবৃতম। এটা আমি বলবো, এই পাঁচ প্রকার, এটা বুঝাবো, এই পাঁচ প্রকারের চেতনাটাকে আগে শুনুন তাহলে এটা বুঝতে সুবিধা হবে। পাঁচ প্রকার চেতনার মধ্যে আবৃত চেতনা বা আচ্ছাদিত চেতনা, কার চেতনা আবৃত আচ্ছাদিত চেতনা, না গাছের মধ্যে যে জীবাত্মা রয়েছে, পাথরের পাহাড়ের মধ্যে জীবাত্মা রয়েছে, সেগুলো আবৃত চেতনা আচ্ছাদিত চেতনা। বলা হচ্ছে চেতনা হচ্ছে আত্মার লক্ষণ, কোথায় আত্মা আছে জানবো কি করে, সে চেতনা বস্তু চেতনা হবে। একটা ছোট পিপিলিকা হোক, একটা হাতি হোক, তারা একটা প্রতিক্রিয়া আছে, কিন্তু বৃক্ষের তো কোনো প্রতিক্রিয়া নেই। বৃক্ষে কাটলে কি প্রতিক্রিয়া করে, না, আলায় কোথায় দৌড়ে, না আমাদের প্রতি আক্রমণ করে, না। তাহলে আত্মা আছে কিনা, চেতনার লক্ষণ তো দেখা যাচ্ছে না এভাবে সুস্পষ্ট ভাবে, না তার মধ্যে আত্মা আছে। চেতনার বিকাশ হয়, চেতনাটা প্রকাশ পাচ্ছেন, সেই চেতনাকে বলা আছে আবৃত চেতনা, আচ্ছাদিত চেতনা। যখন কোন জীব ইন্দ্রিয় ভোগবাসনা প্রবণতা অনেক হয়ে যায় তখন তারা এই গাছ পাথর হয়ে জন্ম লাভ করে, তাদের চেতনাটা আবৃত হয়ে যায়। তারপর আছে সংকুচিত চেতনা, সংকুচিত চেতনা কার, না পশু পাখিদের যে চেতনা, পশু পাখিদের মধ্যে যে আত্মা রয়েছে সেই আত্মার চেতনাটা কামের দ্বারা যে আবৃত রয়েছে সেটা, বৃক্ষের মধ্যে যে আত্মা রয়েছে সে আত্মা চেতনা কামের দ্বারা যতটুকু
আবৃত আছে তা থেকে কম আবৃত, মানে চেতনা একটু বিকাশ হয়েছে কিন্তু সংকুচিত, পুরো বিকাশিত হয় না তাদের মধ্যে। চেতনার বিকাশ হয়েছে তারা বুঝতে পারবে, কতটুকু বুঝতে পারবে, কি কি বিষয়ে বুঝতে পারবে, তারা শুধু বুঝতে পারবে আহার নিদ্রা ভয় মৈথুন, এটা বুঝতে পারবে, এর উপরে আরো কিছু বুঝতে পারবে। তাদের চেতনাকে বলা হলো সংকুচিত চেতনা। তারপর আসলো মুকুলিত চেতনা, ফুল ফুটার আগে যে কড়ি হয় তাকে বলে মুকুল, মুকুলিত চেতনা। তো পশুর চেতনা থেকে মানুষের চেতনা আরো উন্নত, আরো শ্রেষ্ঠ বিবেক তার রয়েছে। তো মুকুলিত চেতনা মানুষের চেতনা, কিন্তু এখানে একটি বিষয় লক্ষণীয়, সমস্ত মানুষের চেতনাকে মুকুলিত চেতনা বলা যাবে না, কেন শাস্ত্র অনুসারে দুটো পা দুটো হাত লাভ করছে তার তারা মানুষ যে তা নয়। মানুষ যথার্থ মানুষ হয় কখন, বেদান্ত সূত্রে বলা হয়েছে অথাত ব্রহ্ম জিজ্ঞাসা, যখন কেউ মানুষের মতন শরীরটা লাভ করে ব্রহ্ম জিজ্ঞাসা করে, কে আমি কেন আমায় যারে তাপত্র, আমি কে, কোথা থেকে এসেছি, কেন দুঃখ পাচ্ছি, পৃথিবীর কোথায় যাব, এই প্রশ্ন যখন আসবে সে মানুষ। আর যতক্ষণ এই প্রশ্ন আসছে না, সকালে উঠলে কি খাব, আহার কোথায় ঘুমাবো, মৈথুন কোথায় মৈথুন করব, আহার নিদ্রা ভয় কি আত্মরক্ষা করবো, এই চারটার মধ্যে যার অনুসন্ধান সীমিত, তারা মানুষের লাভ করলেও আহার নিদ্রা ভয় মৈথুন সামান্য পশুভীর নারানাং, তারা পশুতুল্য। শরীরটা পেয়েছে মানুষের মতন, চেতনা পশুতুল্য। তাই মুকুলিত চেতনা মানে সেই মানুষ যে মানুষের মধ্যে ব্রহ্ম জিজ্ঞাসা উদ্রেক হচ্ছে, অর্থাৎ ব্রহ্ম জিজ্ঞাসা। আমরা আলোচনা করলাম আবৃত চেতনা বা আচ্ছাদিত চেতনা, সংকুচিত চেতনা, তারপরে মুকুলিত চেতনা। গাছপালা এদের হচ্ছে আবৃত চেতনা, পশু পাখি সংকুচিত চেতনা। সংকুচিত হবে, রাস্তায় মানুষ যাচ্ছে লাল বাতি জ্বললে দাঁড়াবে, গ্রিন হলে চলবে, যেটা গরু যদি যাবে ছাগল যাবে তারা দাঁড়াবে, তারা দাঁড়াবে, তাদের চেতনা ততটা বিকশিত হয় না। এইভাবে তিন প্রকার চেতনার কথা আমরা শুনলাম, এটি হচ্ছে আচ্ছাদিত, পূর্ণ আচ্ছাদিত একদম, মানে একটু বিকাশ নাই তার মধ্যে, চেতনা হারিয়ে ফেলেছে, যে গাছের মতন হয়ে গেছে, কাটলেও বুঝতে পারছে। তারপরে হচ্ছে কি না আচ্ছাদিত সংকুচিত পশু পাখি, তারপরে হচ্ছে মুকুলিত মানুষ, যাদের মধ্যে ব্রহ্ম জিজ্ঞাসা হয়েছে মানুষ, তারপরে বিকশিত চেতনা। বিকশিত চেতনা মানে যারা আধ্যাত্মিক জীবনযাপন করছে তাদের চেতনাটাকে বিকাশ হয়েছে, যারা শুধু ব্রহ্ম জিজ্ঞাসা করলো মুকুলিত, ব্রহ্ম জিজ্ঞাসা পরে যারা প্র্যাকটিস করছে তাছে বিকশিত। আর এই আধ্যাত্মিক জীবন ভক্তি করে যখন সিদ্ধি পাবে তাকে বলা হচ্ছে পূর্ণ বিকশিত চেতনা, পূর্ণ বিকশিত চেতনা। এই যে শ্লোকে এখন শুনুন, এবার এই শ্লোকে আপনি দেখুন ভগবান বলেন, তেনা ইদম আবৃতম, তেন মানে তার দ্বারা, তেন কার দ্বারা মানে কামের দ্বারা, কাম চক্রদেশে বলা হয়েছিল সেটা ভগবান বুঝাচ্ছেন। এই কামের দ্বারা ইদম আবৃতম, এই আবৃত হয়েছে, কে আবৃত হয়েছে,
কাম কাকে আচ্ছাদিত করেছে? চেতনাকে আচ্ছাদিত করেছে কামের দ্বারা। এই জীবাত্মা বিভিন্ন মাত্রায় যে কাম দ্বারা আচ্ছাদিত হচ্ছে। তো তিনটে স্তর বুঝিয়েছেন। একটা আছে ধূমেন আবৃত, যেভাবে আগুন আছে, আগুনটা ধোঁয়ার দ্বারা আচ্ছাদিত রয়েছে। আগুন যেরকম ধোঁয়াকে না, ধোঁয়া পুনর্জন যেভাবে অগ্নিকে আবৃত করে রাখে, একটা। দ্বিতীয়টা আছে যথাদর্শ মলিন, ঠিক যেভাবে আদর্শ মানে দর্পণ, আয়না, আয়নার উপরে ধুলোবালি পড়ে গেছে, আচ্ছাদিত হয়ে গেছে। তিন নম্বরে আচ্ছাদন দৃষ্টান্ত দেওয়া হচ্ছে। তিন নম্বর আছে যথা উল্ল আবৃত গর্ভ, এখানে বলা হচ্ছে যে গর্ভ যেভাবে জরায়ুর মধ্যে সম্পূর্ণ আবৃত হয়ে রয়েছে। তিনটে মনে রাখবে, গর্ভ ছোট শিশু জরায়ুর গর্মার মধ্যে উদয়ের মধ্যে সে পুরো ঢাকা পড়ে আছে, সে একরকমের। তারপরে আয়নাটা ধুলোর উপরে ঢাকা পড়েছে, তারপরে আগুনটা ধুলোর উপরে ঢাকা পড়েছে। এই তিনটে স্তর এখানে বর্ণনা করা হচ্ছে। তো আপনার তুলনা করা হয়েছে কার সাথে, না জরায়ু যথা উল্লন আবৃত গর্ভ, যেভাবে গর্ভ জরায়ুর দ্বারা আবৃত থাকে, মানে সেখানে গর্ভের মধ্যে যখন শিশু থাকে একদম সম্পূর্ণ অন্ধকার মধ্যে সম্পূর্ণ ঢাকা, কার সঙ্গে তুলনা করা যাবে? এটাকে হচ্ছে আচ্ছাদিত চেতনা বা আবৃত চেতনা, গাছপালার চেতনা সঙ্গে তুলনা করা হয়েছে। যথা উল্লেন যথা আবৃত উল্লেন যথা উল্লেন আবৃত গর্ভ, এটা হবে আচ্ছাদিত চেতনা, আবৃত চেতনা, গাছপালাদের চেতনা। তারপরে বলা হচ্ছে কি যথাদর্শ মলেন, যেভাবে আয়না দর্পণ ধুলা ঢাকা পড়ে গেছে, আয়না প্রথম ধুল পড়ে সম্পূর্ণ কভার থাকে, একটু একটু ঝাপসা ঝাপসা দেখতে পারবে, তাই না? তো সেটাকে তুলনা করা আছে সংকুচিত চেতনা, পশু পাখিদের যে চেতনাটা সংকুচিত চেতনা, মানে একটু একটু জ্ঞানের বিকাশ। তারপরে উকুলিত চেতনা, তাকে তুলনা করা আছে ধূমেন আবৃত বহ্নি, বহ্নি মানে অগ্নি, ধোঁয়ার দ্বারা যদি আগুনটা ঢাকা থাকে তো আগুন প্রায় দেখা যায়, হালকা হালকা ঢাকা, মুকুলিত চেতনা। মানুষের চেতনাকে মুকুলিত চেতনা বলা হলো, অল্প ঢাকা, কামের দ্বারা অল্প ঢাকা, অজ্ঞানের দ্বারা অল্প ঢাকা, আর গাছপালার চেতনাকে সংকুচিত চেতনা হলো, তাকে তুলনা করা হলো দর্পণের ময়লা আচ্ছাদন সঙ্গে। তারপরে আবৃত চেতনা হলো গাছপালা, পশু পাখি হলো গাছপালা আছে আচ্ছাদিত চেতনা তুলনা করা। তবে তিন প্রকারের কাম কিভাবে আমাদেরকে আমাদের চেতনাকে আবৃত করে রেখেছে, অজ্ঞান কিভাবে জ্ঞানকে আবৃত করে রেখেছে, আবৃতম জ্ঞানম এটা না জ্ঞানী না নিবে, কালকে আমরা আলোচনা করব, আজকে সময় হয়েছে। কিভাবে জ্ঞানম এতে না এতে না, এর দ্বারা জ্ঞান কিভাবে আবৃত রয়েছে, চেতনা কিভাবে আবৃত রয়েছে, এই তিন প্রকারের চেতনার কথা এখানে বর্ণনা করলো। এখন যদি কেউ প্রশ্ন করবে হাত তোল, যদি কোনো বিষয় বোঝা যায় না সেটা আমি কোথায় করবো, আমি যা বললাম এটা অনেক না বলার মতন কথা বলেছি, যদি আগে না শুনে থাকে, যারা আগে শুনেছে তারা ঠিক ধরতে পারবে। এটা আমি ছাত্র সমাজে প্রকাশ করেছি, জাগ্রত চেতনা তাতে বর্ণনা করেছি, তো যারা
সোমবার তারা একটু কঠিন হবে, তোর আগে শুনেছো হয়তো বুঝতে পারবি। তো মান ঘোষ প্রভু, হরে কৃষ্ণ, দণ্ডবাদ প্রণাম মহারাজ। মহারাজ আমার একটু মহারাজ প্রথম প্রশ্ন হচ্ছে, মহারাজ আপনি সুস্থ আছেন এখন? আপনার শরীর ঠিক আছে? সুস্থ অসুস্থ মাঝে মাঝে আছে। তো মহারাজ, 2016 সালে আপনি যখন আপনি ওই যশোর মানে রূপ সনাতন মন্দিরে হরে কৃষ্ণ কনভেনশনে আসছিলেন, তো আপনার আমি মানে 16 সাল এবং 18 সাল পরপর দুইবার আপনার মানে সরাসরি যেমন সাক্ষাৎ পেলাম, দর্শন পেলাম, আমরা যদি ভগবত ধামে যাই তাহলে ওখানেও কি ওরকম ফেস টু ফেস ভগবানের সঙ্গ করতে পারবো? অবশ্যই অবশ্যই, ফেস টু ফেস দেখবে তার নয়, তার সঙ্গে কথা বলতে পারবে, তার সেবা করতে পারবে, সেটা তো আসল স্বরূপ আমাদের। নেক্সট, বিদ্ধি ভক্তি দাসী আনমিউট করো। মহারাজ আপনার শ্রীচরণ কমলে ভক্তিপূর্ণ প্রণাম। মহারাজ পরধর্মটা যদি একটু মানে উদাহরণের মাধ্যমে বোঝান তো আমার জন্য একটু ভালো হয়, কৃপা করুন। কোনটা? পরধর্ম কি পরধর্ম? পরধর্ম প্রথম শ্লোকটাই মহারাজ পরধর্ম প্রভুপাদ দৃষ্টান্তে বললেন যে তোমার গুণ অনুসারে তুমি ব্রাহ্মণ, তাহলে তুমি সেখানে ক্ষত্রিয় কাজ করে ঝগড়া করতে যাবে না, ব্রাহ্মণ অস্ত্র উত্তোলন করে যুদ্ধ করবে না, ঠিক আছে? হ্যাঁ মহারাজ বুঝছি, হরে কৃষ্ণ প্রণাম। কেউ ক্ষত্রিয় আছে তার নিয়ম আছে যে হিংসা করবে, হিংসা না করে যুদ্ধ যদি না করবে দেশ হবে কি করে, সেটা শাস্ত্রের বিধান আছে। সে বলবো না না আমি হিংসা করবো না, আমি ব্রাহ্মণ হয়ে যাব, সেটা ঠিক হবে। হিংসা করাটা ভালো নয়, কিন্তু তার স্বধর্মটা বিগুণ খারাপ, এটা কিন্তু সে খারাপ তার নিধন ভালো, স্বধর্ম নিধন শ্রেয়, পরধর্ম ভয়, তাকে ব্রাহ্মণের মতন করা উচিত না, এইভাবে জীবনটাকে স্টার্ট করতে হবে। নেক্সট, আজকে যে কথা বললাম সবাই বুঝতে পারলো মনে হয়? এই প্রশ্ন করো না, কি বুঝে গেছে? পাঁচ রকমের দেখি, পাঁচ রকমের চেতনা কি আমাকে লিখে পাঠাও তো গ্রুপে, সবাই লেখো পাঁচ রকমের চেতনা কি আছে দেখি। বলরাম মুরারি প্রভু, হরে কৃষ্ণ চন্দ্র প্রণাম মহারাজ। মহারাজ আমার দুটো কোশ্চেন আছে, একটা হচ্ছে মহারাজ এই 2:61 শ্লোক আর 3:30 শ্লোক, যে ভগবান ভগবানের সঙ্গে যুক্ত হয়ে যে কর্ম করে ভগবান কথা বলছে, যে শ্লোক দুটো একটু মহারাজ যদি একটু বুঝিয়ে পারেন এই দুটো শ্লোকের মানে গুরুত্ব। আর একটা হচ্ছে মহারাজ, আমি 2:61 বলা আছে যুক্ত আসিত মত পর, আমার সঙ্গে যুক্ত হয় আসিত অবস্থান করে আমার সঙ্গে যুক্ত হয় মত, হ্যাঁ মত পর। আর 30:33 বলা আছে যে সমস্ত কর্ম আমাকে অর্পণ কর, তো এটাতে বোঝার কি অসুবিধা আছে? সর্বাণী কর্মাণি, আমাকে সমস্ত কর্ম অর্পণ কর, সেখানে বলে তার সঙ্গে যুক্ত। আমি বললাম আমি দুটো অধ্যায়ের মধ্যে, এই হচ্ছে এক একটা শ্লোক যেখানে সমস্ত শিক্ষার আসল সূত্রটি ভগবান বলে দিয়েছেন। আমাদের বিভ্রান্ত আছে কিভাবে করছো, বলাতে হচ্ছে ইন্দ্রিয় সংযম করো, শাস্ত্র পালন করো, সব বলাতে হচ্ছে, আমরা তো পারছি না। তার উপায়টি হচ্ছে তুমি যে কর্মটি আমাকে অর্পণ করো আর আমার সঙ্গে যুক্ত। আমি যদি খ্রিস্ট ভক্তি করি তাহলে কি আমার কোনো মানে স্বধর্ম আচরণটা আমি কিভাবে বুঝবো, কি আমার এটা কি কোনটা আমার স্বধর্ম? কৃষ্ণ ভক্তি করলে আর স্বধর্ম হচ্ছে কৃষ্ণের প্রীতি বিধানের জন্য যে কর্ম আমি করব, আমি কৃষ্ণের বিধি বিধানের জন্য ব্রাহ্মণ পূজা হব,
তারপরে শূদ্রের মতন মন্দির মার্জনা করবো বা মাসবে, ঠিক আছে? বুঝতে পারছো? হ্যাঁ মহারাজ, প্রণাম মহারাজ। বিজনেসটা করবে, বিজনেস করে ভগবানের সেবা, বিজনেস মাধ্যমে ভগবান সেবা করবে। তোমার ক্ষেত্রের প্রবণতা রয়েছে, অ্যাডমিনিস্ট্রেশন করতে ভালোবাসো, অ্যাডমিনিস্ট্রেশন করে ভগবানকে সেবা করবে। তোমার কাম থেকে মুক্তির উপায় কি মহারাজ, মানে এটাকে? কামটা কি? এই কামটা আমাদের মধ্যে প্রেম, কাম হচ্ছে ভালোবাসা, প্রেম হচ্ছে ভালোবাসা। এই ভালোবাসাটা হচ্ছে জীবের স্বরূপকে আওয়াজ করছে, স্বরূপগত গুণ। মিউট করা কোথাও আছে, বলরাম মুরার কে মিউট করা। হ্যাঁ, তো আমাদের স্বরূপটা হচ্ছে ভালোবাসা। তো এই ভালোবাসাটা আমরা ভগবান প্রতি করতাম, তাকে বললে প্রেম। যখন জড়দের সংস্পর্শে আসলাম, সেই ভালোবাসাটা কামে পরিণত হয়ে গেছে, ঠিক আছে? কামে পরিণত হয়ে গেছে। প্রেমটা আছে কৃষ্ণের ইন্দ্রিয় তৃপ্তির বাসনা, কামটা আছে নিজের ইন্দ্রিয় তৃপ্তির বাসনা। আমরা সবাই বিভ্রত যে ও কামটা কি করে জয় করে, অত তাড়াতাড়ি হবে না। আমরা অধিকাল থেকে কামে বশীভূত হয়ে আছি, প্রেম ভুলে গেছি, কৃষ্ণকে ভুলে গেছি। এদের শাস্ত্রে বলছেন, তুমি ধাপে ধাপে উন্নতি কর, কামটা কি করে জয় করবো তাতে বেশি ধ্যান না দিয়ে বেশি কৃষ্ণ সেবা করো, তার বেশি ধ্যান দাও, বেশি শাস্ত্র অধ্যয়ন করো, বেশি হরিনাম করো, বেশি করে প্রসাদ পাবো, বেশি করে অর্চনা করো, বেশি সাধু করবো, ইয়ার পরে ধ্যান দাও। কাম বেশি চিন্তা করো না, যেটা প্রবলেম সেটা নিয়ে চিন্তা করো না, পজিটিভ কথা চিন্তা করো। ভগবান বলছেন, তুমি এগুলো করলে কামকে কি করে ছাড়বো সেটা নিয়ে মাথা ঘামালে কোন কাম চলবে যাবে না। আমাদের হৃদয়ে যদি প্রেমের জাগ্রত, কাম তো এমনি যাবে, তার আগে কাম কাম কি করে যাবে? মাথা ঘামে করে লাভ হবে? সেই মাথা ঘামা যদি আমার বেশি করে কৃষ্ণ সেবা করতে পারি, সাধুগুরু বৈষ্ণবের কথা শুনতে পারি, তাহলে তাড়াতাড়ি সিদ্ধি পাব। সুভাষ শ্যাম দেবী দাসী। হরে কৃষ্ণ মহারাজ, ধন্যবাদ, প্রণাম আপনার শ্রীচরণে। মহারাজ, এই যে আচ্ছাদিত চেতনার উদাহরণ হলো গাছ, পাহাড়, পর্বত। এই যে পাহাড় পর্বতের কি আত্মা আছে? আর দ্বিতীয় প্রশ্ন হলো, পাহাড় পর্বতের আত্মা কি, কৃপা করে একটু বলুন। পাহাড় পর্বতে আত্মা আছে তো বল, পাহাড় পর্বত আত্মা আছে, পাহাড় বড় হয়, পাহাড় ছোট হয়, আত্মা তো সর্বত্রই রয়েছে। আত্মা তো একটা ভাইরাসের মধ্যে রয়েছে, পাহাড় পর্বতের মধ্যে রয়েছে, পাহাড় পর্বত বড় হয়, পাহাড়ে যদি আত্মা না থাকতো হিমালয়টা পাহাড় না নাই? হিমালয়টা কি? হিমালয় তো পাহাড়। হিমালয়ের মেয়ের নাম কি? হিমালয়ের মেয়ে আছে না? ভুলে গেছি মহারাজ। হিমালয়ের মেয়ের নাম হচ্ছে পার্বতী। পার্বতী হিমালয়ের মেয়ে না? পার্বতী, হ্যাঁ। তাহলে পাহাড়ের পাথরও আছে। আর তারপরে মহামায়া চৈতন্য প্রভু, আনমিউট করো মহামায়া চৈতন্য প্রভুকে। আপনি আনমিউট করতে পারেন। হরে কৃষ্ণ, ধন্যবাদ প্রণাম মহারাজ। এই চেতনা বিভিন্ন ধরনের চেতনা আছে, এই চেতনা বিকশিত চেতনা থেকে মানে পূর্ণ বিকশিত চেতনায় কিভাবে মানে কি হওয়া যায়, উপনীত হওয়া যায়, মানে আমি হতে পারবো আর কি? বিকশিত চেতনা মানে যারা ভক্তি অনুশীলন করে তাদের চেতনা বিকশিত,
সেই ভক্তিতে করতে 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 যখন পূর্ণ শুদ্ধ ভক্তি করতে পারবে, সিদ্ধি প্রাপ্ত হবে, সেটা পূর্ণ বিকশিত। তখন পূর্ণ বিকশিত চেতনা মানে পূর্ণ কৃষ্ণ চেতনা, সব কৃষ্ণ সম্পর্কিত সে দেখবে, কৃষ্ণ ছাড়া আর কিছু অনুভব করতে পারবে না, পূর্ণ বিকশিত চেতনা হয়। তুমি বলছো পূর্ণ বিকশিত চেতনা কিভাবে যাবে, ওই বিকশিত চেতনায় থেকে ভক্তি প্র্যাকটিস করতে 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 পূর্ণ বিকশিত চেতনায় উপনীত হবে। সুজাতা সাহু আনমিউট করো। হরে কৃষ্ণ মহারাজ প্রণাম। মহারাজ 39-38 শ্লোকটা টিকে বুঝিয়ে দেবে। কি শ্লোক? শ্লোক নম্বর 38। বললাম না, ধুমেন আবৃত বন্নি, তিন প্রকারের কিভাবে আমাদের চেতনা আবৃত রয়েছে, ঠিক আছে? তেন ইদম, ইদম মানে এই জীবাত্মার চেতনাটা তিন প্রকারের আবৃত রয়েছে। কিরকম শোনো, এবার ধোঁয়া দ্বারা যেরকম অগ্নি আবৃত থাকে থাকে, আর ময়লা ধুলালির দ্বারা যেভাবে দর্পণ ঢাকা থাকে, আর ছাত্র গর্ভে যেরকম শিশু ঢাকা থাকে, এইভাবে তিন স্তরে আমাদের চেতনাকে এই কাম ঢাকা দিয়ে রাখছে। তার তুলনা করে আমি বললাম, গর্ভের মধ্যে শিশু হচ্ছে আবৃত চেতনা, গাছপালার চেতনা, তাতে আয়নার উপরে ধুলোবালি ঢাকা দেওয়া হয়েছে, সেটা হচ্ছে সংকুচিত চেতনা, পশু পাখিদের চেতনা। তারপরে আগুনকে যে ধোঁয়া ঢাকা দিয়ে রেখেছে, সেটা হচ্ছে মুকুলিত চেতনা, মানুষের চেতনা। কৌশিক ঘোষ অনুরোধ কর। হরে কৃষ্ণ মহারাজ, ধন্যবাদ। বলছি মহারাজ, এই চারটে যে চেতনার কথা, প্রথম হচ্ছে আচ্ছাদিত চেতনা বা আবৃত চেতনা, সংকুচিত চেতনা, মুখলিত চেতনা, বিকশিত চেতনা আর পূর্ণ বিকশিত চেতনা, পাঁচ প্রকারের চেতনা। হ্যাঁ, পাঁচটা চেতনা। এবার আমি ওইটাই বলছিলাম মাতাজি, এই কোশ্চেনের উত্তরটা এখনই বলে দিল, আমি ওই ম্যাচিংটা ওটাই বলতে যাচ্ছিলাম আর কি, যে প্রথম যেটা গর্ভ গর্ভ যেমন জরায়ু দ্বারা আবৃত থাকে, সেটা হচ্ছে আবৃত চেতনা বা আচ্ছাদিত চেতনা। তারপরে দর্পণ যেমন ময়লা দ্বারা আবৃত থাকে, সেটা হচ্ছে সংকুচিত চেতনা। তারপর অগ্নি যেমন ধূম দ্বারা আবৃত থাকে, সেটা হচ্ছে মুকুলিত চেতনা। আর এখানে বিকশিত চেতনা হচ্ছে মানুষ আধ্যাত্মিক জগতে অনুশীলন করছে, আর পূর্ণ বিকশিত চেতনা মানুষ আধ্যাত্মিক চেতনায় উন্নীত হচ্ছে। হ্যালো, হ্যাঁ বলো মহারাজ, ঠিক বল ঠিক বললাম তো? হ্যাঁ হ্যাঁ ঠিক। এটা আচ্ছা আচ্ছা, আর বলছি কি, ভগবান এই তিন প্রকার চেতনার দৃষ্টান্ত দিয়েছে, ঠিক আছে? ঠিক আছে মহারাজ। কৌশিক ঘোষ, হ্যাঁ বলুন মহারাজ। হরে কৃষ্ণ মহারাজ, হ্যাঁ বলুন। এই ম্যাচিংটাই আমি একটু মিলিয়ে নিতে চাচ্ছিলাম আর কি। আচ্ছা ঠিক আছে, তাহলে ঠিক আছে, সবাইকে অশেষ ধন্যবাদ আজকে এই গীতামৃত অনুষ্ঠানে যোগদান করবার জন্য। তো আজকে আজকে কত তারিখ আছে, 14 না 13? 15 হ্যাঁ, 15 16-17-18 এই তিন দিন, যে 18 তারিখে মহাপ্রভুর আবির্ভাব আছে না, ঠিক আছে ঠিক আছে, আমি আগামীকালকে
আমি এই কর্মযোগটা শেষ করব আর 17-18 আমরা মহাপ্রভুর আবির্ভাব নিয়ে আলোচনা করব। আমি চেষ্টা করব কালকে এই কর্মযোগটা শেষ করতে, আর দুই দিন আমরা মহাপ্রভুর কথা শ্রবণ করব। মহাপ্রভু তো একদিন শ্রবণ করবে, তার লীলা একদিন শ্রবণ করবে, ঠিক আছে? আজকের এই গীতান্ত অনুষ্ঠানে যোগদান করবার জন্য আপনার সবাইকে আমার অশেষ ধন্যবাদ জানাচ্ছি। এখানে আবৃত সংকুচিত মুকুলিত উন্নত অতি উন্নত কে লিখেছে? আত্মারাম জগন্নাথ প্রভু, তাই না? আমি তো বিকশিত পূর্ণ বিকশিত শুনেছি, এখানে বলছে উন্নত অতি উন্নত লেখা আছে, তাই না? আবৃত চেতনা, সংকুচিত চেতনা, মুকুলিত চেতনা, বিকশিত চেতনা, পূর্ণ বিকশিত চেতনা সবাই লিখেছেন, ঠিক আছে, খুব ভালো। ঠিক আছে, সবাইকে অশেষ ধন্যবাদ। প্রভুপাদ বাঞ্ছা কল্পত রূপ কৃপা সিন্ধু ভয়বচ